তো এখন বাজে দুপুর 3:20। মিঠু তো 2:30টার সময় বাড়ির থেকে বের হয়ে চলে গেছে। তো ও ঘুরতে বের হয়েছে, আজ ওর ঘুরতে ইচ্ছে করেছে, তাই ও ঘুরতে চলে এসছে। তো আজকে মিঠু প্রায় আধ ঘন্টার মতো বাইরে আছে, বাইরে ওড়াউড়ি করছে। তারপর আমরা জানতে পেরেছি যে মিঠু বাড়িতে নেই। মিঠু কই মিঠু? মিঠু উঠে গেছে। চলো বেটা কোথায় চলে এসেছি? বেটা নাকি বেটা নাকি বেটা চলো বেটা, চলো বেটা। তো এই দেখো, একটু আমার চলে এসছে আজ উড়ে অনেক দূরে, অনেক দূরে না, হ্যাঁ একটু দূরেই মিঠু চলে গিয়েছিল। এক পা ঘুরে মিঠু সোনা আমার চলে এসছে। ও বেটা মিঠু, দেখি তো বেটাকে, দেখি তো বাপলে আমার ছোনাটালি। মিঠু কোথায় গেছিলি সোনা? ঘুরতে গেছিলে? মিঠু আমার ঘুরতে যায়, মিঠু আমার ঘুরতে যায় সোনা আমার। কোথায় ঘুরতে গেছিলে সোনা? মাঠে গেছিলে? মাঠে? মিঠু আমার মাঠে গেছিলে ঘুরতে? আমার সোনা মাঠে যায় ঘুরতে। চলো হ্যালো বন্ধুরা, তোমার সাথে কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি সোনা খুব ভালো আছি। আর এই দেখো মিঠু সোনা কি করছে, ওখানে পটল কাটা খাচ্ছে মিঠু। আর আমার জন্য আমি একটু বানিয়ে নেব সেউ। তো চলো, এটাই হবে আজকে দুপুরের মেনু। আর এই দেখো মিঠু সোনার তো পটল খাওয়া হয়ে গেছে। এই দেখো, তো আমি যতক্ষণ রান্নাঘরে থাকবো ততক্ষণ মিঠু সোনা আমার রান্নাঘরে আমার সঙ্গে থাকবে। যখন আমি ওই বারান্দার মধ্যে যাব, ওই বেডরুমে থাকবো, তখন বেডরুমে, বারান্দায় থাকলে বারান্দায়, আর যখন আমি বাইরে যাই তখন মিঠু সোনার গেটের মধ্যে। তো এই হচ্ছে মিঠুর সারাদিনের কাজ। এই দেখো মিঠু কোথায় উড়ে বসে গেছে, দেখো রান্নাঘরের দরজাতে। মিঠু, তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের কাছে আবারও ফিরে আসছি। তো এখানে আমি সেমুই, কাজু, কিশমিশ একসঙ্গে গা ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে দুধ একটু ঘন করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আন্দাজ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো এইভাবে সেমুই আমি বানিয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু আমার সোমবার আমি, তোমরা অনেকেই জেনে থাকবে সোমবারের আমি শিব বাবা ভোলানাথের যে ব্রত 16 সোমবার সেটাই করছি। তো তাই এই সোমবারও তার মধ্যে একটা পড়ছে। তো সেই জন্য আজকে আমার দুপুরের মেনু হচ্ছে সেমুই। তো এই যে সেমুই তাড়াতাড়ি করে বানিয়ে নেব, তারপর আমি রান্না করব। তো আজকে রান্না করব, ছেলে তো বাড়িতে নেই। তো দেখা যাক কি রান্না করি। তো সেমুই বানিয়ে নিই, তো তারপর আমি রান্না করে নেব। আর আজকে যেহেতু স্কুল ছুটি, তো তার জন্যে আজকে আবার একটু আস্তে আস্তে করে বানিয়ে নিলেও হয়ে যাচ্ছে। তো চলো, এই তো সেমুই বানা আমার হয়ে গেছে, এবার আমি রান্না করে নেব। আর এই যে গ্যাসের একটা উনুনে আমি ভাত চাপিয়ে দিয়েছি প্রেসার কুকারে। তো যেহেতু তোমাদের দাদা ভাই শুধুমাত্র খাবে, তো তার জন্য এই প্রেসার কুকারে ভাত চাপিয়ে দিয়েছি। আর একদিকে রান্না করছি কড়াইতে পটল ভাজা। তো দেখো তোমাদের মিঠু সোনাকে সবাই দেখো, হ্যাঁ দেখো, এবার বলো মাম্মি মাম্মি ডাক দাও তো। মিঠু বলো মাম্মি মাম্মি, মাম্মি মাম্মি ডাকো। হ্যাঁ বলো মাম্মি, বলো বেটা, বলো মাম্মি। মিঠু বলো
কিচ্ছু বলার ইচ্ছে নেই। ও এখন চলে যাবে আমার স্ট্যান্ডের উপর, দেখছো? আরে মিঠু, মিঠু চল চল, মিঠু আমি দাও তো বাবু। মামি এই দেখি বসে গেছি। আর এখন বাজে 3:20, তো 3:20 সময় মিঠুসোনা আমরা জানতে পেরেছি যে ও উড়ে চলে এসছে। তো ছেলের যে রুম তার দরজা কিন্তু খোলা অবস্থাতেই আমাদের থাকে, কোনো দিন সে দরজা লাগানো হয়নি। তো দরজা জানালা দুটোই খোলা থাকে। তো মিঠু তো বারান্দার মধ্যে ছিল, মিঠু আজ ঘুমোয়নি, তো সেইভাবে প্রত্যেক দিনই থাকে। তো আজকেও ছিল। তো ছেলে যখন স্নান করে বাথরুম থেকে বের হচ্ছে তখনও বলছে মা মিঠু কই। তো আমি ভাবলাম হয়তো মিঠু বাড়ির মধ্যেই আছে। তো না, মিঠুকে কোনোতে মানে সব জায়গা খোঁজাখুঁজি করার পর মিঠুকে দেখতে পেলাম না। তো ভাবলাম যে ঠিক হয়তো আজকে জানালা দিয়ে মিঠুর বাইরে যেতে ইচ্ছে করেছে, তো তাই এসে গেছে। তো 2:30 নাগাদ ওর 2:30টার সময় আমি যখন খাওয়া দাওয়ার পর ঘুমোতে যাই, তখন মিঠু 10-15 মিনিটের মতো আওয়াজ করছিল মামি মামি মিঠু মিঠু, ওর ডাক পাচ্ছিলাম। তারপর কিন্তু ওর রুমের মধ্যে আমি বললাম হয়তো ও বাড়িতেই আছে, চুপচাপ হয়ে গেছে। তো সেই জন্যে আমি চুপচাপ হয়ে আছি। তো আজ এখন বাজে 3:20, তো 3:20 সময় দেখছি যে মিঠু বাড়িতে নেই। তো দেখছি এদিকের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো যখন আমি ওই ছাদের মধ্যে গিয়ে দেখছি, তো শুনতে পেলাম এদিকে মিঠু মিঠু আওয়াজ করছে। তো ভাবলাম ঠিক মিঠু আজকে বাইরে বের হয়েছে। তো তাই মিঠুকে খোঁজাখুঁজির জন্য এখানে এসেছি, মিঠুকে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড বৃষ্টি জল। বেটা আয় মিঠু, মিঠু কই মিঠু? মিঠু উঠে গেছে। চলো বেটা কোথায় চলে এসেছিলি? আমি নিজে তো লম্বা বাঁশ গাছের মধ্যে মিঠুসোনা ছিল। তো মিঠু যেই প্যারট ভিডিওগুলো দেখিয়েছে আমার ছেলে, তো ছেলের মাথায় একেবারে বসে গেছে। তোমরা তো দেখলে সেই ভিডিও। তো মিঠুকে এইভাবে কিন্তু গাছ থেকে নামানো হয়। আজকে যাওয়া মাত্রই ও কিন্তু নেমে গেছে। তো এই দেখো মিঠু আমার চলে এসছে আজ উড়ে অনেক দূরে না, হ্যাঁ একটু দূরেই মিঠু চলে গিয়েছিল। এক পা ঘুরে মিঠু সোনা আমার চলে এসছে। ও বেটা মিঠু, দেখি তো মিঠুকে দেখি তো, বাপলে আমার ছোনাটালি। মিঠু কোথায় গেছিলি সোনা? ঘুরতে গেছিলে? মিঠু আমার ঘুরতে যায় সোনা আমার। কোথায় ঘুরতে গেছিলে সোনা? মাঠে গেছিলে? মাঠে? মিঠু আমার মাঠে গেছিলে ঘুরতে? আমার সোনা মাঠে যায় ঘুরতে। চল আর এই যে এখন বাজে সন্ধ্যা 7টা থেকে মিঠুসোনা আমার এই যে বাইরে এইভাবে বের হয়ে থাকে। তো যতক্ষণ আমি থাকি ততক্ষণে ওকে রাখি, তাই না হলে কিন্তু এখানে বিড়াল আসার একটা চান্স থাকে। তো এই জন্য আমি যতক্ষণ বাইরে বসে থাকি, তো আমি পুরো সন্ধ্যাটাই শুধুমাত্র খাবার দাবার করার সময় মিঠুকে নিয়ে আমি ভেতরে যাই। তাছাড়া বাইরে আমি এখানে এডিট করা হয় ভিডিওগুলো, আর ভিডিও দেখা দেখি সব কিছু আমি এখানেই করি বসে বসে। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, তো তাই। আর বাইরেটা একটু হাওয়া বাতাসও লাগে, তো আর মিঠুরে একটু মনে হয় বাইরে থাকবে। তো এই জন্যেই পুরো সন্ধ্যার সময়টা আমি কিন্তু বাইরের জায়গাটাকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ রান্নাঘর থেকে মিঠু বারান্দা থেকে রুম, আর রুম থেকে আবার বারান্দা থেকে আবার ও বাইরে চলে আসে। তো এইভাবে মিঠু প্রত্যেক দিন এইভাবে মিঠুর সন্ধ্যার সময়টা কাটে।
তো সন্ধ্যার সময় বাইরেটা বেশি দুষ্টুমি করে, ভেতরে ওড়াউড়ি করে, বাইরের যে ছাদের যে যতদূর পর্যন্ত আমার লাইটের আলোটা জ্বলে, মানে ও যতটা যায়, তো সেখান পর্যন্ত মিঠু কিন্তু ছাদের মধ্যে ওড়াউড়ি করে। অন্ধকারের মধ্যে কিন্তু মিঠুর প্রচণ্ড ভয়, অন্ধকারের দিকে কিন্তু মিঠু সোনা আমার যায় না। তো এই জন্যেই আমি সন্ধ্যার সময় মিঠু সোনাকে পুরো সন্ধ্যাটা আমি মিঠুর সঙ্গে বাইরে থাকতে পারি, আমার কোনো বাইরে চলে যাওয়ার ওর কোনো ভয় নেই। তো এই যে রাত্রেবেলায় আবার চলে এসেছি, যখন খাবার দাবার আমি বানাতে আসি তখন মিঠুকে নিয়ে চলে আসি। তো মিঠুকেও খাবার দিই। মিঠু এখানে খেতে খুব একটা পছন্দ করে না, ও ডাইনিং টেবিলে কিন্তু খেতে পছন্দ করে। তো ওখানে সে খুব ভালোভাবে খায়। তো চলো, ভিডিওটা কত বড় হয়ে যাচ্ছে জানি না, তো ভিডিওটি আজকে ভাবছি এখানেই শেষ করে দেব। তো আজকে রাত 11টা বেজে গেছে আর সবাই ঘুমিয়ে পড়েছে। তো খুব আস্তে আওয়াজ আসছিল দেখলাম ভিডিওটাতে, তো সেই জন্য আমি পরে ভয়েস দিয়ে দিচ্ছি। তো চলো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখে দেখা হবে নেক্সট নতুন ব্লগ ভিডিও নিয়ে। গুড নাইট। আর এই যে মিঠুরও খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, মিঠুও খেয়ে দিয়ে নিয়েছে। আর এই দেখো মিঠুর এবার ঘুম পাচ্ছে।